চলুন তাহলে এখন দেখি ভিতরের অবস্থা কি। এটা হচ্ছে রেডিয়েটর। রেডিয়েটরে এক্সট্রা রিজেবল পানি, যাকে আমরা কুলিং ওয়াটার বলি এখানে। এটা হচ্ছে উইপার মোটরের পানি, এখান থেকে রিপার মোটরের পানি দিতে হয়। আর এটা হচ্ছে গিয়ে আপনার রেডিয়েটরের পানি দিতে হয় এখান থেকে, কুলিং ওয়াটার যেটা বলি আমরা। আর এটা হচ্ছে এয়ার ফিল্টার। এটা হচ্ছে গিয়ে ব্রেক অয়েল। এটা এখান থেকে খুলে ব্রেক অয়েল দেখতে হয়। ব্রেক অয়েল লেভেল পুরো ভরপুর আছে। তাহলে এটা ব্রেক অয়েল রিজার্ভার ট্যাঙ্কি, এয়ার ফিল্টার। এটা হচ্ছে উইপার মোটরের পানি রিজার্ভ ট্যাঙ্কি, যেখানে এটা রেডিয়েটর, রেডিয়েটরের রিজার্ভ ট্যাঙ্কি, এখান দিয়ে মোবিল ঢালে। এটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং অয়েল, এখানে পাওয়ার স্টিয়ারিং অয়েল, ফ্যান বেল্ট, কুলিং ফ্যান, ব্যাটারি ভালো অবস্থায় আছে। আর প্লাস মাইনাস, এবং এটা ফিউজ বক্স। এখানে যত গাড়ির সুইচ আছে এখানে তার ফিউজ থাকে। এই হলো মোটামুটি পরিচিতি। আর হচ্ছে ইঞ্জিন গ্যাসকেট। এটা দেখতে হবে ইঞ্জিনের পরিস্থিতি কী অবস্থায় আছে। পেলাম ফিউজ বক্স, ব্যাটারি কানেক্টর, প্লাস মাইনাস, রেডিয়েটর রিজার্ভ ট্যাঙ্কি পানি, উইপার মোটরের পানি এখানে থাকে, এয়ার ফিল্টার, আর হইল ব্রেক মাস্টার সিলিন্ডার, ব্রেক অয়েলের রিজার্ভ ট্যাঙ্কি। এটা ইঞ্জিনের তেল মাপার জন্য স্টিক, এই হলুদটা। আর এখানে দিতে হয় পাওয়ার স্টিয়ারিং অয়েল। আর এটা হয়েছে গিয়ে ইঞ্জিনের কুলিং ফ্যান। তাহলে মোটামুটি আমরা জানলাম আজকে ইঞ্জিনের ভিতরে কোথায় কী থাকে এই সম্পর্কে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।